কোথায় যাব? এখন আজকে হলো লাঞ্চ শেষ করব। লাঞ্চ শেষ করে আমরা মেবি জন বিচে যাব। আজকে ওখানে মাছ ধরবো। যে আমাদের আরেক ভাই আছে, উনি জাল নিয়ে আসছে, জাল দিয়ে মাছ ধরবো। এই ফার্স্ট টাইম এখানে মাছ ধরার আমরা বসি দিয়ে একবার মাছ ধরছি, বাট জাল দিয়ে কখনো মাছ ধরি নাই। দেখতেই পাচ্ছেন উপরের যে এই পাহাড়টার মধ্যে ছোট বাড়ি। পাহাড়ের উপরে বাড়ি দেখছো, অনেক উপরে। হ্যাঁ, পাহাড়ের চূড়ায় একেবারে। না এই বীজ ধরবো না, আসার সময় এই বীজ পাওয়া যেতে তো বলতেছি। দেখতেছি এখন আমরা ফিশ ধরতে চলে আসছি জন বিচে। তো এখানে অনেক মানুষ আসছে ফিশ ধরার জন্য। তা আমি প্রথম আসলাম আর কি। ফিশ কিভাবে ধরতে হয় আমি কখনো আমেরিকাতে দেখি নাই, কিন্তু বাংলাদেশে তো দেখেছি। হ্যাঁ, তো আসলে আমি এখনো বুঝতে পারছি না যে এত ভালো লাগছে। এখন ফিশ পাই কিনা না পাই সেটা এখনো জানি না, তো ওয়েট করতেছি। তো খুব নাইস একটা এক্সপেরিয়েন্স হচ্ছে। এই আমেরিকাতেই প্রথম আমরা জন বিচে মাছ ধরতে আসছি। ওই যে ভাইয়া এই যে জাল ফেলছে, ভাইয়া কিভাবে কিছুক্ষণ পরে আমিও দিব, আমিও জাল ফেলবো ইনশাআল্লাহ। কি? সবাই একটা ক্ল্যাপস দিব যখন অনেক মাছ পাবো আমরা। হ্যাঁ, এই যে দেখি। ঠিক আছে, ওই যে মাছ উঠাইতেছে দেখো। শুধু একটা কাছে যাও। সবাই একটা ক্লাপ দাও ভাইয়ের জন্য। আরে না, আপনার মতো না, মাছ আছে এখন কিনারে। ওই দেখছো, সেই হয়েছে তো। হ্যাঁ, এই এখন টানা 5টা মারতে হইব আপনার। আসছে মাছ, অনেক বেশি আসছে। ও সাবাস সাবাস। না এনাফ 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 এনাফ। কি গো ভাই, তোমার একটু বেশি করে হচ্ছে নাকি? তার জন্য বাইরে আমার চোখের পড়ছে। দেখিতে কি হয়েছে এখন দেখা যাক না কি হয়েছে। দেখিতে আরে চাঁদপুরে মানুষ তো থাকতেও পারে। এই যে মাছের দেশের মানুষ, মাছ পুরে গেছে।
এই যে নিচে পড়ে যেতেছে। মাছের দেশের মানুষ যে এটা প্রমাণটা দেখছেন আস্তে আস্তে আপনি দেখছেন তো মাছের দেশের একটা কি জানি ডিমও হইছে এটার লগে। হ্যাঁ আমরা মাছের দেশের মানুষের কাহিনী দেখছেন তো তখন মাছ করতেছে। দেখছো কতগুলো ফিশ পাইছি আমরা? দেখ ফিশ, ইটস ফিশ, ইটস আ ফিশ। Wow. Oh, views. না আপনি এদিকে টান দেন এদিকে সরে দেন এটা সরে না একটা চাক আসছে আমাদের, একটা দিয়ে এক বালতি হয়ে যাবে। এটার জন্য এতক্ষণ 1.5 ঘন্টা ধরে ওয়েট। টান লাগবে না আগে উঠান ভিডিওটা করলাম ধরেন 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 আস্তে, একেবারে আপনার আর লাগবেই না, শেষ একবারে হয়ে যাবে গা। আর মাছ ধরতে হবে না, শেষ আপনাদের। সুবিধা ধরো, ঠিক আছে। হ্যাঁ সাপোর্ট সবাই বসো দেখি। বাবা অনেক মাছ না জীবনেও দেখিনি এত মাছ। টিভিতে দেখছি। ওরে এটা তো পড়ে গেছে ওইটারই একই অবস্থা। আল্লাহ দেখো ভাই মাথার সাথে পয়রাম করেন না আবার। এটা তুমি বেশি দিয়েছেন না, এটা তো বেশি না, এটা ধর গিয়া দেখেন এইখানে কত খোলা। মাছ না খায় না শিখর ভাই এটা কোনো কথা নেই দেখি সপন সপন করে এই সপন দেখি বাবা
স্বপন কি টায়ার্ড ভাইয়া, তুমি টায়ার্ড? সব নোয়াখাইলা, চাঁদপুরা, কুমিল্লা। এবার আর বাইরে কেউ হেল্প করে না। আর লাগবো মাছ কেন? আর জাল লাগবো নি? জালটা নিয়ে যান, যাওয়ার সময় নিয়ে যান। হ্যাঁ। আচ্ছা তোমার কাছ থেকে ওকে। Yo.